হাই বন্ধুরা, আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আমি মধুমিতা সাপুই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে জাস্ট ফাটাফাটি স্বাদের এবং মুচমুচে খাস্তা স্বাদের চিকেন প্যাটিস কিভাবে আমি একদম দোকানের মতন বানালাম সেটা কিন্তু বন্ধুরা দেখাবো তোমাদেরকে। তো বন্ধুরা চটজলদি করে কোনো স্ক্রিপ্ট না করে দেখে নাও। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নোটি অল করে একটা লাইক দিয়ে আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত থেকে যাও। তো কীভাবে আমি একদম সহজ পদ্ধতিতে দোকানের মতন খাস্তা চিকেন প্যাটিস বানালাম, তাহলে চলো বন্ধুরা আমার সাথে থাকো এবং দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর অনেক করে শেয়ার করে পাশে থাকবে বন্ধুরা। তো ভিডিওটি একটু বেশি বড় হয়ে গেছে, তো প্লিজ কেউ কিন্তু স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবে না কীভাবে এত সুন্দর মুচমুচে খাস্তা আমরা চিকেন প্যাটিসটা বানালাম। তাই তোমাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ কোনো স্কিপ না করে ভিডিওটি দেখার জন্য। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও বন্ধুরা। তো চলো বন্ধুরা দেখো এখানে কি নিয়েছি। এখানে দেখো 300 গ্রাম চিকেন নিয়েছি। একদম ছোট করে টুকরো করে নেবে তোমরা। যত ছোট করতে পারবে তত বেশি ভালো। যাই হোক, আমি তো ওই সাইজটাই নিয়েছি, মানে করতে পেরেছি। যাই হোক, আর তার সাথে তো দেখতেই পাচ্ছ 500 গ্রাম ময়দা আছে, আদা বাটা, রসুন বাটা, ধনেপাতা কুচুনো, পেঁয়াজ কুচুনো, কাঁচা লঙ্কা, টমেটো সবই আছে দেখতে পাচ্ছ, তেলও আছে। তো প্রথমে আমি ময়দাটাকে মাখিয়ে নেব, যেমন আমরা পরোটা লুচি মাখাতে লাগে আটাটা, সেইভাবেই আমরা মাখাবো। তো লবণ আর চিনি আর একটু তেল দিয়েই আমি ভালো করে ময়দাটা মেখে নেব। তো ময়ানের জন্য তো সাদা তেলটা লাগবে, একটু বেশি পরিমাণে দেবার চেষ্টা করবে। দিয়ে তারপর ভালো করে মাখিয়ে নিয়ে জল দেবে, কিন্তু জলটা তোমরা অবশ্য পরিমাণ বুঝে দেবে। তো আমি প্রথমে ভালো করে দেখো মাখিয়ে নিচ্ছি ময়দাটাকে। মাখানোর সময় তোমরা একবার একটু খেয়াল করবে এইভাবে মুঠো করে যে এরকম লাড্ডুর মতো হচ্ছে কি না। যদি দেখো এইভাবে হচ্ছে তাহলে জানবে যে ময়ামটা তোমার দেওয়া ঠিক আছে, তাহলে এখানে ময়াম করার দরকার আর লাগবে না। ঠিক এইভাবে দেখে নেবে। তো চলো বন্ধুরা, আমার তো ঠিক একদম পারফেক্ট ময়দাটা দেখো গোল লাড্ডুর মতো হয়েও যাচ্ছে, ময়ামটা ঠিক দেওয়াও হয়েছে। এবার আমি একটু জল দেব। জলটা তোমরা একেবারে দেবে না, একেবারে দিলে নরম হয়ে যেতে পারে ময়দাটা তখন। ওই জন্য অল্প করে জল দিয়ে এইভাবেই তোমরা কিন্তু ময়দাটা মাখিয়ে নেবে, ঠিক এইভাবেই। আর যত তোমরা ঠেসে নেবে ততই কিন্তু ভালো, ঠিক আছে। তো দেখো আমি এখানটা দেখো ময়দার ডোটা কেমন তোমরা দেখাচ্ছি, না শক্ত হয়েছে না নরম হয়েছে, একদম দেখো পারফেক্ট হয়েছে। তো চলো বন্ধুরা ঢাকা দিয়ে রাখবো, অবশ্যই বেশিক্ষণ ঢাকা রাখতে পারলে আরও ভালো, তবু আমি আধা ঘন্টার মতো ঢাকা দিয়ে দেবো। আর এখানে দেখো বন্ধুরা আমি একটা বাটিতে তেল নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে আমি 2 চামচ মতো একটু আমি ময়দা দিয়ে দিচ্ছি। তো এটা কেন করছি তোমাদের কাছে হয়তো প্রশ্ন থাকতেই পারে। যাই হোক, এটা তো জানতে হলে তো আমার সাথে থাকতেই হবে শেষ পর্যন্ত, তাহলেই বুঝতে পারবে এটা কেন করলাম। তো এইরকম দেখো, ঠিক এইরকম মানে পাতলাও করা যাবে না, গাঢ়ও করা যাবে না, ঠিক এইভাবেই তোমরা কিন্তু পারফেক্ট এই ময়দা দিয়ে তেলটা বানিয়ে কিন্তু রাখবে। এটা কিন্তু অনেক কাজ আছে, তো সেই কাজটা কী আছে সেটা জানতে গেলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকতে হবে, তবেই জানতে পারবে কিন্তু বন্ধুরা। চলো বন্ধুরা, এদিকে আমি গ্যাসটা অন করে দিয়েছি, কড়াও বসিয়ে দিয়েছি। দিয়ে প্রথমে দেখো আমি মানে সাদা তেলটা নিলাম, কারণ আমি এখানে চিকেন প্যাটিস বানাবো, ওই জন্য আমি সাদা তেলটাই ব্যবহার করছি। তো দেখো এখানে আমার চাট মশলাও আছে, তারপর এখানে আমার সস আছে আর গরম মশলাও আছে। আর একটু বন্ধুরা লাগবে যেটা হলো সোয়া সস, এটা দিতেই হবে বলে এরকম কথা নয়, এসব সসগুলো দিলে খেতে আরও টেস্টফুল হয়, এই জাস্ট, তাছাড়া কিছু না, তোমরা না দিতেও পারো। তো এবার দেখো বন্ধুরা আমি কিন্তু প্রথমেই দেখো দিয়ে দেব শুকনো লঙ্কার ফোড়ন, ঠিক আছে। তারপর দেখো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তারপরে দেখো আমি দিয়ে দেব কাঁচা লঙ্কাগুলো। দেওয়ার পরে ভালো করে দেখো আমরা ভেজে নিচ্ছি। তারপর একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে আরও ভালো করে ভাজার পরে তারপরে টমেটো দিয়ে
ভালো করে আবার একটু কষে নিলাম। নেওয়ার পর দেখো বন্ধুরা আদা রসুনের পেস্ট এবার দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা, যেমনভাবে চিকেনটা তোমরা বানাও কষা, ঠিক সেইভাবেই কিন্তু বানিয়ে নেব। দেখো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম। দেওয়ার পরে আবার একটু কষে নিচ্ছি। কষানোর পর এবার দেখো ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দিলাম। দেওয়ার পর দেখো ভালো করে আবার কষে নিতে হবে অবশ্যই। তারপর দেখো সোয়া সসটা আমি দিয়ে দিলাম কষতে কষতেই, দেখতে পেলে। হ্যাঁ, দেওয়ার পরে দেখো এবার টমেটো সসটাও দিয়ে দিলাম। তো দেওয়ার পরে ভালো করে আবার একটু কষতে হবে কিন্তু বন্ধুরা। কষানো হওয়ার পর তোমরা বুঝতেই পারবে কালারটা চেঞ্জ হতে, তখন জানবে পারফেক্ট কষা হয়ে গেছে। তারপর দেখো চাট মশলাটা দিও বন্ধুরা, খেতে আরও বেস্ট হবে, ওই জন্য চাট মশলা দিও। তারপর বন্ধুরা দেখো আমি এখানে গুঁড়ো মশলা বলতে গেলে ওই গরম মশলা দিলাম, দেখতেই পাচ্ছ। দেওয়ার পরে আবার একটু কষে নিয়েছি। খুব সুন্দর কিন্তু সেন্ট আসছিল আর দারুণ হয়েছিল কিন্তু চিকেন কষাটা। তো চলো বন্ধুরা এবার একটু ধনেপাতা কুচনোগুলো ছড়িয়ে দিই, নামানোর আগে দিয়ে দেবো অবশ্যই। ধনেপাতা কুচনোগুলো দিয়ে দিলাম। আর তোমরা এই যে চিকেনের কষাটা যদি ভালো করে পারফেক্ট বানাতে পারো, টেস্ট কিন্তু হেভি হয় প্যাটিসের মধ্যে। যাই হোক দেখো আমাদের একদম রেডি হয়ে গেল চিকেন কষাটা, দেখতেই পাচ্ছ। এদিকে কাজটা তো আগিয়ে রইল। যাই হোক তোমরা এইভাবেই কিন্তু বানিও। একটু বড় হয়েছে বলে ভিডিওটা প্লিজ কোনো স্কিপ করো না, তাহলে খুবই অসুবিধা হবে আর বুঝতেও কিছু পারবে না। আর চলো বন্ধুরা দেখো এদিকে ময়দাটা আমি খুলে নিলাম ঠিক আধা ঘন্টা পরেই। তো একদম ঠিক পারফেক্ট ময়দা মাখাটা আমার কিন্তু হয়েছে, দেখো না নরম না শক্ত, একদম দারুণ হয়েছে, পারফেক্ট হয়েছে। তো এবার দেখো লেচিগুলো আমরা করে নিয়েছি, ঠিক পরোটার মতোই লেচিগুলো করতে হবে। তারপরে দেখো বেলে নেব। তো বেলাও রেডি হয়ে গেছে, তোমরা যা খুশি শেপ দিতে পারো। বেলার পরে এখানে একটা কাজ আছে তোমাদের, যেটা বললাম যে তেলটা আমি রেখেছিলাম ময়দা দিয়ে ডুবিয়ে, তো সেই তেলটা এবার দেখো মানে সেই ময়দাটাই এবার আমরা কি করছি, এই দেখো এই পরোটার উপরে ভালো করে লাগিয়ে দিতে হবে, পুরোটা পরোটার গায়েই, ঠিক আছে। এইভাবে লাগিয়ে দিলে পরোটা খেতে চিকেনের মানে প্যাটিসটা খেতে আরও খাস্তা হবে, ঠিক আছে। তো ওই জন্য লাগিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। ঠিক এইভাবে লাগিয়ে নেবে, কোনো জায়গায় দেখো বাদ নেই, পুরোটা লাগিয়ে নিয়েছি। তারপরে দেখো ভাঁজগুলো তোমরা একটু দেখে নাও প্লিজ, ঠিক কেমনভাবে ভাঁজগুলো দিতে হবে। দেখো এক পিঠটা এইদিকে আগে নিলাম, দেখতেই পাচ্ছ, আর একদিকে অন্য পিঠে দেখো এইভাবে নিলাম, দুটো উপর উপর রাখবে, ঠিক আছে। রাখার পর আবার ওই যে পেস্টটা করা রাখা ছিল মানে তোমাদের ওই ময়দা তেলের, সেই পেস্টটা কিন্তু গায়েতে ভালো করে লাগিয়ে দিতে হবে যাতে না খুলে না যায়, ঠিক আছে, সেই জন্য। তো দেখো লাগানো হয়ে গেল। হয়ে যাওয়ার পর দেখো কিভাবে রোল করা হচ্ছে, দেখো এইভাবে রোলটা করে নেবে কিন্তু বন্ধুরা। এটা কিন্তু ঠিক পারফেক্ট করতে হবে যাতে না খুলে না যায়, ছেড়ে না যায়, ভাজার সময় যেন প্রবলেম না হয়, অনেক কিছু ব্যাপার থাকে। তো ঠিক এইভাবেই কিন্তু শেপ দেবে বন্ধুরা। আর এমনিতে আমাদের অনেকটা রাত হয়ে গেছিলো, তো ওই জন্য আমরা ঠিকঠাক প্যাটিসের শেপগুলো দিতে পারিনি। যাই হোক এইভাবেই তোমরা করবে বন্ধুরা। তো দেখো অলরেডি হয়ে গেল, খুব সুন্দর দেখো একটা শেপ হলো, দেখতেই পেলে। তো এইভাবেই কিন্তু সবগুলোই আমরা রেডি করে নেব। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। আর দেখো বন্ধুরা সবগুলো রেডি হয়ে গেছে শেপ দেওয়া, দেখতেই পাচ্ছ। এবারে চলো একটা কাজ, যেটা এটাতে এখনও অনেক বাকি আছে। তো অনেক তাও ছোট করার চেষ্টা করেছি, কিন্তু একদম ছোট করাই গেল না। মানে আমি যদি একটু বাদ দিই তখন তাহলে কিছুই বুঝতে পারবে না, সেই জন্য একটু বড় হয়ে গেছে। যাই হোক চলো, এটা দেখো বেলা হয়ে গেছে রেডি, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
এবার দেখো আমি এটা খুন্তি সাহায্যে আমি এখানে শেপ দিয়েছি। তোমরা তোমাদের ইচ্ছা মতন যা খুশি দিয়ে শেপ দিতে পারো। যাই হোক, হাতের ধারে এটাই ছিল, তাই এটা দিয়ে আমরা শেপ করেছি প্যাটিসের। তো তারপরে দেখো ওই যে চিকেন কষাটা রেডি করেছিলাম, তো এবার দেখো দিয়ে দিচ্ছি। একেবারে বেশি দেবার দরকার নেই, তোমরা অনুযায়ী মাপ অনুযায়ী দেবে মোটামুটি, ঠিক আছে? না হলে আবার তুলে রাখতে হবে। যাই হোক, চিকেনটা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ পরোটার এবার উপরে। তো আমাদের ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ কিন্তু লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও বন্ধুরা। তোমাদের লাইক কমেন্ট পেলে আমাদের খুব উৎসাহ হয় নতুন নতুন ভিডিও বানানোর জন্য। বিশেষ করে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, তোমাদের মূল্যবান সময়টুকু আমাকে দেবার জন্য অনেক অনেক ভালোবাসা, আমার পাশে থাকার জন্য বন্ধুরা। তো দেখো কী সুন্দর শেপটা হচ্ছে, দেখো প্যাটিসের মতো, বুঝতেই পারছো তোমরা দেখেই। তো এইভাবে শেপ দেবো। আর এটা কিন্তু বন্ধুরা অন্যরকম শেপ দেবো, সবগুলোই প্যাটিসের শেপ দিয়ে করিনি, তোমরা করতে পারো। আর তোমাদের তো প্রথমেই বললাম একটু অনেকটা রাত হয়ে গেছিলো, ওই জন্য সবগুলো আমাদের প্যাটিসের শেপ পড়েনি। যাই হোক, তোমরা কিন্তু প্যাটিসের শেপ দিয়ে করো আর বাড়িতে বানিও। খুব ভালো হয়েছিল খেতে, সত্যি বন্ধুরা দারুণ হয়েছিল, অসাধারণ। আর এই যে মুখটা মোড়া, এই মুখ মোড়া কিন্তু অবশ্যই একদম পারফেক্ট করতে হবে, যাতে না চিকেনটা বেরিয়ে না যায় তেলের মধ্যে। তো এইটা একদম দেখো একদম সুন্দর করে মুখটা কিন্তু মুড়ে নেবে, ঠিক এইভাবে যেমন তোমাদের দাদাভাই করছে, দেখতে পাচ্ছ তো, ঠিক সেইভাবেই। তো আমাদের চ্যানেলে অনেক অনেক ভালো ভালো রান্নার ভিডিও আছে, শর্ট ভিডিও আছে, হাসির ভিডিও আছে, সব রকম ভিডিও আমরা দিই কিন্তু বন্ধুরা। তোমরা প্লিজ একটু চ্যানেলে ভিজিট করো, যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটি অল করে রেখো বন্ধুরা। আর ভিডিওটি কিন্তু ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিও প্লিজ। দেখো কত সুন্দর শেপ, দেখতে পাচ্ছ? আমরা দুরকম করেছি, ঠিক আছে? বললাম যেটা যে একটু রাত হয়ে গেছিলো তো সেই জন্য। তো এইভাবে দেখো সবগুলো কিন্তু প্যাটিসের শেপ দিয়ে দেবো। আর দেখো একদম দেওয়া হয়ে গেছে। সবটা দেখাতে গেলে তো অনেক বড় হয়ে যাবে, সব তো দেখানো যায় না। তো যা হোক করে আমরা তোমাদের তো দেখিয়ে দিলাম। তো এবার চলো এগুলো ভেজে নেওয়া যাক। দেখো এবার তেল দিয়ে দিলাম কড়াতে, দেখতেই পাচ্ছ কড়াতে তেল দিয়েছি, তেলটা একটু গরম হোক তারপরেই কিন্তু দেব। তেলটা তো গরম হয়ে গেল। এবার দেখো বন্ধুরা একটা একটা করে প্যাটিস আমি তেলের মধ্যে দিয়ে দেব। যেহেতু তেলটা একটু গরম হয়ে গেছে, হালকা করে আস্তে করে লো গ্যাসে দিয়ে দেবে কিন্তু বন্ধুরা। আর যত লো গ্যাসে ভাজবে প্যাটিসটাও ভালো হবে, আর মানে মচমচে ভালো হবে। একেবারে জোরে দিলে কি হয়, হু করে হয়ে যাবে, কিন্তু ঠিক খাস্তা মতো আসবে না। ওই জন্য লো গ্যাসে ভাজার চেষ্টা করবে কিন্তু বন্ধুরা। দেখো ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এটা উল্টো পিঠে দেখো পাল্টি করে দিয়েছে, দেখো কত সুন্দর, বুঝতেই পারছো তোমরা, দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। আর তাছাড়া বন্ধুরা দোকানে যে আমরা কিনে খাই, কবে ঘরে চিকেন থাকে, কোন তেলে ভাজা হয়, কি হয়, হেনা তেনা অনেক কিছু ব্যাপার থাকে। তো ওই সব না ভেবে বাড়িতে এইরকম সহজ পদ্ধতিতে চিকেনের প্যাটিস বানিয়ে খাও, আর বাচ্চাদেরও খাওয়াও, ওরাও খুব ভালোবাসবে। তো আমরা তো বানিয়ে খেতে সবাই কিন্তু নাম করেছে, যাদের যাদেরকে আমরা দিয়েছিলাম। তো সবাই খেয়ে বলেছে যে না সত্যি সুন্দর হয়েছিল খেতে। তাই বলছি বন্ধুরা বাড়িতে বানাও আর সবাই মিলে খাও, ভালোই হয়েছিল খেতে। তো দেখো এবারে আমরা তিনটেই একসাথে দিয়ে দিয়েছি, একসাথে ভেজে নিচ্ছি। তো তোমরা দুটো দুটো করে দিতেও পারো, কোনো ব্যাপার নেই। যাই হোক আমরা তিনটে একসাথে দিয়ে এদিকে ভাজতে শুরু করে দিয়েছি, এদিকে দুটো তো অলরেডি হয়েই গেছে। আর ভিডিওটি বড় হয়েছে বলে প্লিজ কেউ স্কিপ করো না দয়া করে, সবাই কিন্তু দেখো, তাহলেই বুঝতে পারবে, আর তাহলেই তোমরা নিজেরাও বাড়িতে ঠিকঠাক বানাতে পারবে। আর যদি স্কিপ করে ফেলো তাহলে তো কিছু বুঝতেই পারবে না, কিভাবে কি বানালাম, কিভাবে শেপ দিলাম, কিভাবে চিকেন পুরটা কোথায় দিলাম, কিছুই তখন বুঝতে পারবে না। তাই জন্যই বলছি বন্ধুরা কোনো স্কিপ না করে দেখে নিও প্লিজ। দেখো সবগুলো একদম রেডি আমাদের চিকেন প্যাটিস। তো দেখেই তোমরা বুঝতে পারছো আমাদের একদম রেডি হয়ে গেছে। আর কতটা মানে সুন্দর হয়েছে দেখো খালি, প্রত্যেকটা খুব সুন্দর মচমচে হয়েছে, খাস্তা হয়েছে। আর দেখো আমরা সাথে নিয়েছি দেখো শসা আর কাঁচা লঙ্কা আছে, সস আর লেবু, ঠিক আছে? সস দিয়ে খেতে ভালো লাগে।
তো টমেটো সস নিয়ে নিয়েছি, সাথে তো এরকম গরম গরম চিকেন প্যাটিস থাকলে তার কোনো কথাই হবে না। তো চলো বন্ধুরা খাওয়া যাক। আর তোমরা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও, লাইক কমেন্ট করে দিও বন্ধুরা প্লিজ। দেখো একটা তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছে তোমাদের দাদাভাই, আর আমিও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা খাস্তা হয়েছে, দেখেই বুঝতে পারছো কতটা খাস্তা হয়েছে। এইভাবে কিন্তু তোমরা বানাও, বানিয়ে কিন্তু সবাই মিলে খাওয়া দাওয়া করো। তো খুবই ভালো লেগেছিলো। আর আবার আসবো নতুন কোনো ব্লগ নিয়ে, তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো। আর প্লিজ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও বন্ধুরা। চলো সবাই টাটা।